সুপ্রিয় দর্শক সবাই কেমন আছেন? আপনাদেরকে সবাইকে স্বাগতম আরও একটা কার্টুন টিউটোরিয়ালে। তো আপনারা এর আগের টিউটোরিয়ালগুলো দেখে অনেক ভালো পরিমাণে একটা সাড়া দিয়েছেন। তো ওই ভিডিওগুলোর কমেন্ট বক্সে অনেকে আপনারা জানতে চেয়েছেন যে আসলে এই কার্টুন ভিডিওগুলোর ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করতে হয়, কিভাবে ফানি সাউন্ডগুলো অ্যাড করতে হয়, এই সকল বিষয়গুলো নিয়ে একটা বিস্তারিত ভিডিও দিতে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আসলে প্রফেশনাল কার্টুন ভিডিও তৈরি করতে গেলে কিন্তু আপনাকে ফানি সাউন্ড ক্লিপ বা সাউন্ড ইফেক্টগুলো কিন্তু ভিডিওর বিশেষ বিশেষ মুহূর্তে অ্যাড করতে হবে। আর ফানি সাউন্ড ইফেক্ট না দিলে কিন্তু আপনার কার্টুনগুলো কিন্তু ফানি টাইপের হবে না বা দর্শক বন্ধু কিন্তু ফুল দেখবে না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে আপনি কীভাবে খুব সহজে কার্টুন ভিডিওর জন্য ফানি সাউন্ড ইফেক্ট কপিরাইট ফ্রি ডাউনলোড করবেন, সেটাকে কিভাবে প্রপারলি কাইনমাস্টারে নিয়ে এডিট করবেন, ভয়েস ক্লিপগুলো কিভাবে লাগাবেন এবং কার্টুন ব্যাকগ্রাউন্ডের পরিবর্তন কিভাবে আপনি করতে পারবেন, ভয়েসগুলোকে আপনি প্রফেশনালভাবে কিভাবে এডিট করবেন, মেয়ে মানুষের কণ্ঠ কিভাবে দিবেন, বাচ্চা মানুষের কণ্ঠ কিভাবে দিবেন, ছেলে মানুষের কণ্ঠ কিভাবে দিবেন, বুড়ো মানুষের কণ্ঠ কিভাবে দিবেন, এভরিথিং দেখাবো আজকের এই ভিডিওতে। তো আপনারা যদি 2D কার্টুন অথবা 3D কার্টুন নিয়ে কাজ করতে চান ইউটিউবে, তাহলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। অবশ্যই আপনি নতুন কিছু এখান থেকে শিখতে পারবেন, কারণ আজকের এই ভিডিওটায় একদম নিখুঁতভাবে পুরো বিষয়টা দেখানো হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, অবশ্যই আপনারা এই ভিডিও থেকে উপকার পাবেন যদি আপনি কার্টুন ভিডিও নিয়ে কাজ করতে চান মোবাইল দিয়ে। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ শুরু করি। আর ভিডিওটা শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন এসে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল বাটন আছে সেটাও বাজিয়ে দিবেন। আর এতে করে কিন্তু আমার আপলোড করা ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা বেশি কথা বলবো না, চলুন ভিডিওটা শুরু করেই ফিরছি ইন্ট্রোর পর, ততক্ষণের সাথেই থাকুন। তো বন্ধুরা ভিডিওর সর্বপ্রথমে আপনাদেরকে দেখাবো যে আপনারা কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট বা ফানি সাউন্ড ইফেক্টগুলো আপনি কোথা থেকে ডাউনলোড করবেন। এটা আপনি বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকেও ডাউনলোড করতে পারেন অথবা আপনি এই ইউটিউব থেকেও ডাউনলোড করতে পারেন। তো দেখুন আমি ইউটিউব থেকে দেখাইতেছি। তো দেখুন ইউটিউবে চলে আসবেন, আসার পরে জাস্ট আপনারা এই সার্চ বারে লিখবেন কি যে এই যে কপিরাইট ফ্রি কপিরাইট ফ্রি ফানি সাউন্ড FUNNY ফানি সাউন্ড SOUND সাউন্ড ইফেক্ট, এটা লিখে সার্চ করবেন। তো এটা লিখে আমরা সার্চ করে দিলাম। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু হাজার হাজার আপনি কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্টগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন অসংখ্য সাউন্ড ইফেক্ট কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। তো জাস্ট কী করবেন, এখান থেকে যে কোনো একটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এটা কিন্তু একদম ভিডিও আঁকা লাগবে। তো আমরা কিন্তু ভিডিওটা ইউজ করবো না, তো আমরা সেটা কীভাবে ইউজ করব সেটা কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ কী করব যে এই কাইনমাস্টারে গিয়ে সেটা আপনাদের দেখিয়ে দেবো। তো জাস্ট আপনারা এখান থেকে আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা ডাউনলোড 25টা হোক 50 টাকা একটা ডাউনলোড করে নেবেন একদম পুরো ডিস্ক। তো বন্ধুরা দেখুন আমরা কিন্তু কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন করে ফেলেছি। তো জাস্ট আপনি যে কপিরাইট ফ্রি মানে ফানি সাউন্ডগুলো অ্যাড করলেন, মানে ডাউনলোড করেছেন ওয়েবসাইট থেকে অথবা অন্য কোনো খান থেকে যেটা ডাউনলোড করলেন, তো সেইটা এখানে আপনি কি করবেন, ইনপুট করবেন। তো দেখুন আমি কিভাবে কাজটা করেছি আপনাদের একটু দেখাই। তো দেখুন আমি এই কাইনমাস্টার ফোল্ডারটা ওপেন করে নিলাম। দেখুন এখানে কিন্তু এই যে প্রচুর পরিমাণে দেখুন এই যে দেখুন কার হর্ন হর্ন 3 ও মানে এই যে ফানি টাইপের যে সকল সাউন্ডগুলো, ফানি লাভ, নো লাভ ফানি, এই যে ক্লাব, এই থাপ্পড়ের যে শব্দগুলো, এখানে এই জিনিসগুলো প্রথমে আপনি একটা ফাইল আকারে ডাউনলোড করবেন। তারপরে কাইনমাস্টারে নিয়ে এসে এরকম নাম্বার দেখে দেখে আপনার ভিডিও দেখে দেখে একটা একটা করে খণ্ড করবেন। খণ্ড করার পরে আপনি সেটা কাজ হলো যে আপনি কিভাবে এই ফানি সাউন্ডগুলো আপনার কার্টুন ভিডিওতে অ্যাড করবেন। এটাই এখন কাজ দেখাবো। তো দেখুন এর জন্য আমি একটা ভিডিও প্লে করে নিচ্ছি। তো দেখুন আমি এখান থেকে আমার কার্টুন ভিডিও একটা প্লে করে নিচ্ছি। তো দেখুন এই একটা কার্টুন ভিডিও আমি প্লে করে নিলাম। দেখুন এখানে প্রোটাগনের একটা কার্টুন ভিডিও বা যে কোনো ধরনের কার্টুন ভিডিও আপনি এখানে প্লে করে নিলেন। তো দেখুন আমরা এখন এখান থেকে প্লে করে একটু শুনবো। দেখুন বন্ধুরা এই যে এখানে আমরা প্লে করে শুনবো।
আরে এই কিছুক্ষণ আগে যা বসনু একটু সিডির চাষ হলে একটা মান্নার ছবি দেখবো বারে কিন্তু শালার ইনকে কি বন্ধুরা দেখুন এই কথাটার মুহূর্তে ধরুন আপনি এখানে একটা ফানি লাভ বা একটা ফানি সাউন্ড ইফেক্ট অ্যাড করবেন। তো এইখানে আপনি আসার পর এইখানে ক্লিক করে এইটাতে আপনি পজ করবেন। পজ করার পর দেখুন এই যে ভিডিও লেয়ারের উপর ক্লিক করুন। ক্লিক করার পর আপনি মিডিয়াতে চলে যান। যাওয়ার পরে যে কাইন মাস্টারে দিয়ে আপনি যে আগে খণ্ড খণ্ড করে রাখছিলেন ফানি সাউন্ড ইফেক্টগুলো সেখানে চলে যান। যাওয়ার পরে দেখুন বন্ধুরা যেখানে তো আমি চাচ্ছি এখানে ফানি লাভের একটা সাউন্ড দেবো অথবা এই ধরনের একটা সাউন্ড দেবো। দেখুন এটা কিন্তু চলে আসলো ভিডিও আকারে, কিন্তু আছে কি ভিডিও ক্লিপ আকারে আছে কিন্তু। তো জাস্ট আপনি এটাকে অডিওতে কনভার্ট করার জন্য আপনি এখানে নিচে স্ক্রল ডাউনের নিচের দিকে আসুন। দেখুন বন্ধুরা এই যে এক্সট্রাক্ট অডিও, তো জাস্ট এটার উপরে ক্লিক করুন। দেখুন এটার উপরে ক্লিক করার পর কিন্তু দেখুন এখানে কিন্তু অডিওটা কিন্তু আলাদা হয়ে গেল। এখন আমরা কি করব, এই ভিডিও অংশটা ডিলিট করব। দেখুন এই ডিলিট অপশনে ক্লিক করুন। দেখুন আমাদের কাজটা কিন্তু দ্বিতীয় লেয়ারের ভিডিও অংশটা কিন্তু ডিলিট এবং আমাদের যে অডিও সেটা কিন্তু চলে আসছে। আপনি এই সাউন্ডটা একটু ভলিউমটা এভাবে বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দেওয়ার পর দেখুন কেমন হলো আমি আপনাদের শোনাচ্ছি। দেখুন পান্নার ছবি দেখবো বারে কিন্তু শালার ইনকে কি কাম হওয়ার কথা এদিকে। এইভাবে কিন্তু আপনার ভিডিওর যে যে অংশে আপনি লাগাতে চান শেষে অংশে নিয়ে আসার পরে এইটা এভাবে আপনি রাখবেন। রাখার পর ধরুন আমি এখানে আরও একটা অ্যাড করব। অ্যাড করার জন্য কী করবো, আবার মিডিয়া লেয়ারের পর দেখুন এখান থেকে আবারও সেম জায়গায় আপনার ফাইলে যেখানে সাউন্ড ইফেক্টগুলো আপনি খণ্ড খণ্ড করে রাখছেন সেখানে চলে আসুন। তো দেখুন আমি এখানে এ কার্ন হর্ন দিব, গাড়ির শব্দটা আমি এখানে দিব। দেওয়ার পর দেখুন সেমভাবে এই যে এক্সট্রাক্ট অডিও এবং ডিলেট ফাইল এটাকে একটু বাড়িয়ে দিন, সাউন্ডটাকে বাড়িয়ে দিন। দেওয়ার পর দেখুন এটাতে কীরকম শোনা যায় দেখুন। জাস্ট আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি দেখাইতেছি। এখানে কিন্তু গাড়ির সাউন্ড দেওয়া ঠিক মানে ভিডিওর এই অংশে কিন্তু গাড়ির সাউন্ড দেওয়া পারফেক্ট না। জাস্ট আপনারা ভিডিও অনুসারে কি মানে দেওয়া লাগবে সেটা আপনি বুঝতে পারবেন এবং কিভাবে দিবেন সেটা দেখাইতেছি। জাস্ট আপনার থিমটা দেখুন। তো দেখুন এটা দেওয়ার সাথে দেখুন আমরা এখন প্লে করে শুনবো। গেলে বাবা কিছুই চাইবো না রে বাবা, ধরো কলকি মারো টান। তো বন্ধুরা দেখুন তাহলে একটা কার্টুন ভিডিওতে কিন্তু অনেকগুলো চরিত্র থাকে। তো আপনার এক একটা চরিত্রের পার্ট আপনি এক এক রকমের কণ্ঠ কীভাবে মানে দিবেন বা কিভাবে এডিট করবেন। তো ধরুন আপনি একজন মানুষ একাই কণ্ঠ দিন কার্টুনের ভিডিওতে, দেওয়ার পরে সেটা এডিটের মাধ্যমে বুড়ো মানুষের কণ্ঠ, ছেলে মানুষের কণ্ঠ, মেয়ে মানুষের কণ্ঠ আপনি কিভাবে দিবেন তো সেটাই এখন দেখাবো। তো দেখুন এখান থেকে আমরা ভিডিওটা লেয়ারটা এভাবে নিয়ে আসলাম। দেখুন এখানে নিয়ে আসার পর দেখুন এই ভিডিওটা এবার প্লে করুন। প্লে করার পর দেখুন এর একটা দেখুন এখানে কি করলো, এইখানে কিন্তু আর একটা চরিত্র চলে আসলো। তো আসার পর দেখুন এখানে আসার পর ভিডিওটা ঠেকিয়ে দিবেন। ঠেকিয়ে দেওয়ার পর এই ভিডিওর উপর ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এই যে কাশি আইকন আছে জাস্ট এই সিজার আইকনে ক্লিক করুন। সিজার আইকনে ক্লিক করার পর দেখুন স্প্লিট অ্যাট প্লে হেড এটার উপরে ক্লিক করুন। দেখুন ক্লিক করার পর কিন্তু আপনার এই ভিডিওটা কিন্তু দুভাগ হয়ে গেছে। তো জাস্ট এখন আমরা কি করব, এই যে বুড়ো লোকটা কথা বলতেছে এ যত সময় কথা বলবে এই এত সময় লেয়ারটা টেনে নিয়ে আসুন। নিয়ে আসা দেখুন এক কথা বলা কিন্তু শেষ। দেখুন তো ধরুন এখানে কথা বলা শেষ। তো জাস্ট এখানে নিয়ে এসে আবারও ক্লিক করুন। ক্লিক করার পর জাস্ট এখানে ক্লিক করে সিজার আইকনে ক্লিক করুন, ভিডিওটাকে আলাদা করে ফেলুন। তো জাস্ট এইভাবে চরিত্র দেখে দেখে আপনি আগে কীভাবে ভিডিওগুলোকে আপনি কি করবেন, এই লেয়ার আপনি ক্লিক করে করে আপনি খণ্ড খণ্ড করে নেবেন। দেখুন এখান থেকে আমি খণ্ড খণ্ড করে নিচ্ছি। তো আপনারা যতগুলো চরিত্র থাকবে এভাবে ভিডিওটা প্লে করে করে আপনারা চরিত্রগুলো নিয়ে নেবেন। দেখুন এখানে আমার এই ভিডিওতে আর কোনো চরিত্র নেই। তো জাস্ট আমি চাচ্ছি যে এর কণ্ঠটা দেখুন। প্রথমে দেখুন এর কণ্ঠটা কেমন, আমি আগে আপনাদের প্লে করে শোনাই। ভেজাল বারে এই কিছুক্ষণ আগে যা বসনু একটু সিডির চাষ হলে একটা মান্নার ছবি দেখবো বারে কিন্তু শালার ইনকে কি কাম হওয়ার। এখানে কিন্তু আপনারা অরিজিনাল কণ্ঠটা কিন্তু আমার দেখা যাচ্ছে। তো আপনি যদি চাচ্ছেন যে এর কণ্ঠটা একটু চিকন করবেন বা একটু ছেলে মানুষের মতো দিবেন বা একটু বয়স কম হয় এরকম ভয়েস একটা দিবেন, তাহলে আপনি এই ভিডিও লেয়ারের উপর ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে এই যে মাইক আইকনের উপর ক্লিক করুন। ক্লিক করার পর এখানে একটা জিনিস খেয়াল করুন, এই যে পিস এইটাকে আপনি যত এই বাম দিকে যত আনবেন তত আপনার কি হবে, বুড়ো মানুষের মতো কণ্ঠ হবে। আর এই ডান দিকে আপনি যত নেবেন তত ছেলে মানুষের মতো কণ্ঠ হবে। তো দেখুন আমি সবচেয়ে প্রথমে আপনাদের একদম ফুল করে দিয়ে দেখাই, একদম ডান পাশে কর্নারে দিয়ে দেখাই। দেখানোর পর আপনাদের প্লে করে দেখাই। দেখুন
ভেজাল বারে এই কিছুক্ষণ আগে যা বসলো। দেখুন বন্ধুরা, এটা কিন্তু অলরেডি কিন্তু কি হয়ে গেছে, সাউন্ড ইফেক্ট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবং আপনি যদি এটাকে আরও ভালোভাবে বা আরও সুন্দরভাবে এডিট করতে চান, তাহলে এর আরও একটা উপায় আছে। তো এটার উপরে আবারও ক্লিক করুন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসুন। আসার পরে দেখুন এখানে লেখা আছে ভয়েস চেঞ্জার। তো জাস্ট আপনি এখান থেকে ভয়েস চেঞ্জারের উপর ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে আপনি ইফেক্ট পেয়ে যাবেন। সাউন্ড দেখুন, ফানি সাউন্ড। তো দেখুন এই যে ফানি সাউন্ডের উপর ক্লিক করুন। দেখুন আরে এই কিছুক্ষণ আগে যা বসলো একটু। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু ফানি সাউন্ডের মতো আপনার লাগলো। তো আবারও আমরা চলে যাব সেখান থেকে। এখানে যাওয়ার পর দেখুন এখান থেকে আমি চাচ্ছি যে এই কিডসের মতো বা আপনি যদি চান যে এই কণ্ঠটা মেয়ে মানুষের মতো হবে, তাহলে আপনি এখানে এই যে ওম্যান আছে না, এই ওম্যানের উপর ক্লিক করুন। ভয়েস চেঞ্জার অপশনে আসুন। আসার পরে দেখুন বন্ধুরা, এখানে আপনি যদি চান যে ফানি সাউন্ড অথবা কিডসের সাউন্ড দিতে চান, দেখুন এই যে কিডস মানে বাচ্চাদের সাউন্ড। তো দেখুন বাচ্চাদের সাউন্ড আমি ক্লিক করে দিলাম। দেখুন কিছুক্ষণ আগে যা বসলো একটু সিরিয়াস আসলে। দেখুন বন্ধু, এটা কিন্তু কিডসের মতো কিন্তু হয়ে গেছে। এটাকে যদি আরও মডিফাই করতে চান, তাহলে আপনাকে দেখুন এটা কিন্তু অলরেডি কিন্তু কিডসের মতো হয়ে গেছে। এটাকে যদি আরও একটু মডিফাই করতে চান, তাহলে আবার এইখানে আসুন। আসার পরে দেখুন এইটাকে এই দিকে নিয়ে আসুন। নিয়ে আসার পর আবার এটাকে প্লে করে দিবেন। দেওয়ার পর দেখুন এটাকে যদি আপনি সাউন্ড বাড়াতে চান, তাহলে এটাকে ফুল করে দিবেন। দেওয়ার পর দেখুন আবার আপনাদের দেখাই প্লে করে। তো আপনারা সবসময় কী করবেন, এই সাউন্ডটা মাঝামাঝি পর্যায়ে রাখবেন, তাহলে শুনতে ভালো শোনা যাবে। তো দেখুন আবারও প্লে করে শোনাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা মেয়ে মানুষের কণ্ঠ দিতে পারবেন। তো দেখুন তারপর আমরা এখান থেকে আবারও ভয়েস চেঞ্জার অপশনে চলে যাব। যাওয়ার পর দেখুন আমি এখানে মেয়ে মানুষের অপশন দিব না বা বাচ্চাদের অপশন দিব না। তো জাস্ট আমি এখানে কি দিব, এই যে ম্যানের অপশন দিব। দেখুন একদম বড় মানুষের একটা কণ্ঠ দিব। দেখুন এটা দিলে কেমন শোনা। ভেজাল বারে এই কিছুক্ষণ আগে যা বসলু একটু সিরিয়াস আসলে একটা মান্নার ছবি দেখবো বারে। কিন্তু দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু ছোট বড় ছেলে মেয়ের যে কোনো ধরনের কণ্ঠ কিন্তু আপনি এখানে পরিবর্তন করে নিতে পারবেন। তো দেখুন এইভাবে কিন্তু আপনারা কি করতে পারবেন, কণ্ঠটা পরিবর্তন করতে পারবেন। তো আপনি যদি চান যে এখন এটার ব্যাকগ্রাউন্ড আপনি পরিবর্তন করবেন কিভাবে, তাহলে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে আপনারা কিন্তু সেটা জানেনই যে গ্রিন স্ক্রিন থেকে কীভাবে আপনি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন। তো সেটা এখন দেখাই। তো দেখুন আমরা এখান থেকে ব্যাক করে চলে যাব। চলে যাওয়ার নতুন একটা লেয়ার নিব। লেয়ার নেওয়ার পর দেখুন এখান থেকে আমরা কি করব, এই যে দেখুন আপনি যে ব্যাকগ্রাউন্ড বা যে ব্যাকগ্রাউন্ডে যে লাগাতে চান সেই ব্যাকগ্রাউন্ডটাতে চলে যাবেন। তো দেখুন আমি এখান থেকে নতুন একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। তো ধরুন আমি এই ব্যাকগ্রাউন্ডটা এখানে ইউজ করব। তো দেখুন বন্ধুরা, এটাকে টেনে আপনার ভিডিও লেয়ার যতটুকু আছে ততটুকু করে নিন। তো ধরুন আমি এটাই এইটুকু রাখবো। তো রাখার পর দেখুন এটাকে আমরা টেনে দেখুন বন্ধুরা এইভাবে করে নেবেন, একদম ফুল করে নেবেন। নেওয়ার পর জাস্ট এটাকে ক্লিক করে লক করে দেবেন। দেওয়ার পর এখন মিডিয়াতে ক্লিক করুন। ক্লিক করার পর মিডিয়া অপশন থেকে দেখুন এই যে এই ভিডিওটা আমরা কি করব এখান থেকে। তো ধরুন আপনি এখান থেকে এই পুরোটা আপনি কি করবেন, আমি পুরোটাই এই রেকর্ড করে নিব। তো দেখুন বন্ধুরা, দেখুন এখান থেকে দেখুন আমার ব্যাকগ্রাউন্ড এটা আমি পরিবর্তন করব। তো দেখুন এটাকে কি করতে হবে, এই ভিডিও লেয়ারের উপর ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন এই ক্রোমাকে অপশনে ক্লিক করুন। ক্রোমাকে অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখুন এটা কিন্তু 101% কিন্তু দেখুন পরিবর্তন হয়ে গেছে একদম প্রফেশনালভাবে। কোনো রকম কিন্তু এখানে ঝামেলা ছাড়াই কিন্তু আপনি এখানে আপনার ইচ্ছা মতো কিন্তু এখানে রাখতে পারবেন। রাখার পর জাস্ট এখানে ক্লিক করে দিন। দেখুন এখন আমরা প্লে করে আপনাদের শোনাই। দেখুন সুপ্রিয় দর্শক সবাই কেমন আছেন, আপনাদেরকে সবাইকে স্বাগতম আরও একটা কার্টুন টিউটোরিয়ালে। তো আপনারা এর আগের টিউটোরিয়াল তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনি খুব সহজে ভয়েস এডিট করতে পারবেন, ফানি সাউন্ডগুলো লাগাতে পারবেন এবং এই যে কাইন মাস্টারের মাধ্যমে আপনি কি করতে পারবেন, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে পারবেন একদম প্রপারলি। তো ভিডিওটা কেমন লাগলো ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ফেসবুক টাইমলাইনে। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।